বন্ধু তুই বড়ই মজার, সম্পর্ক করতে চায় না শেষ, তুই বন্ধু পাশে থাকবি, এটাই বেশ। দেখ, আমরা কিন্তু এক কাপ চা দুইজন মিলে ভাগ করে খেয়েছি, মনে আছে তোর? হ্যাঁ, আজকের বিলটা আমি দিই, কালকের বিলটা তুই দিবি। এমন ছিল আমাদের বন্ধুত্ব। আরে আজকে আমার কাছে টাকা আছে, তোর কাছে টাকা নাই, আমি তোর পকেট খরচ চালাবো। তারপরের দিন আমার কাছে টাকা নাই, তোর কাছে টাকা আছে, তুই আমার পকেট খরচ চালাবি। এমনই ছিল আমাদের বন্ধুত্ব। কি সুন্দর বন্ধুত্ব ছিল আমাদের। এখনো কিছু ছেলেরা ভাবে যে ওদের মতন বন্ধুত্ব আমি করতে পারলাম না আজও, এটাই বড় দুঃখ। দেখ, আমাদের বন্ধুত্বের মধ্যে কোনো স্বার্থ ছিল না। তুই আমার পিছনে ঘুরতিস, আমি তোর পিছনে ঘুরতাম, এটাই ছিল বন্ধুত্ব। যখন দুজন একসাথে হেঁটে যেতাম, সবাই তাকায় থাকতো আমাদের দিকে, দুই জুটে যাচ্ছে, রাস্তা দিয়ে দুই জুটে যাচ্ছে, এমন ছিল আমাদের বন্ধুত্ব। মাঝখানে একটা বন্ধু এন্ট্রি হলো, আর আমাদের বন্ধুত্ব ওখানে শেষ হয়ে গেল। দেখো ভাই, জীবনে বড় হও, বন্ধুত্ব করো, নতুন বন্ধুর সাথে বন্ধুত্ব করো না। তোমার পুরনো বন্ধুগুলাই তোমার বেস্ট। তোমার খারাপ সময় তোমার পুরনো বন্ধুগুলাই তোমার পাশে থাকবে, নতুন বন্ধু থাকবে না। আর নতুন বন্ধু তো 2 দিনের, আজকে আছে কালকে নাই। আর তোমার পুরনো বন্ধু সারা জীবন তোমার পাশে থাকবে, এটাই হলো বন্ধুত্ব। নতুন বন্ধুকে অ্যাড করা মানে পুরনো বন্ধুকে ভুলে যাওয়া। আমি চাই না আমার পুরনো বন্ধুকে ভুলে যেতে, আমি চাই ওরা আমার সাথে সারা জীবন থেকে যায়, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে থেকে যায়। বন্ধু থাকবি না? আমি চাই তোরা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাক, আমিও তোদের শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকবো। আরে বন্ধু তো সেই মারা গেলে বন্ধুর কবরের পাশে বন্ধু কবর জিয়ারত করবে, এটাই হচ্ছে বন্ধুত্ব। এখনকার বন্ধু দেখো, নতুন বন্ধুরা, তুমি আজকে মরে গেছে, তোমাকে কালকে আমি ভুলে যাব, এমন বন্ধুত্ব বানায়ও না ভাই। বিশ্বাস করো বন্ধুকে, স্বার্থপর বন্ধু বানায়ও না।